বাটন মোবাইলে ফ্যাক্ট চার্জিংয়ের জন্য এই জিনার ডায়েটগুলো কিন্তু খুব সুন্দর কাজ করে। আপনি যদি ভালোভাবে এটা লাগাইতে পারেন তাহলে কিন্তু এটি ভালোই চলবে। তবে হ্যাঁ, এটার সাইড এফেক্ট আছে। সব ফোনে কিন্তু এটা লাগানো যাবে না, কিছু কিছু বাটন ফোন আছে সেগুলোতে শুধু লাগানো যায়। সো লাগানোর সময় অবশ্যই এটার পজিটিভটা ব্যাটারি কানেক্টের সাথে লাগাই দিবেন, এতে জিনার ডায়েটটা গরম হলে কিন্তু পড়বে না। অনেক সময় দেখা যায় কি কিছু কিছু ফোন রয়েছে এগুলো কিন্তু চার্জিং এসি ঠিকঠাক পাওয়া যায় না, তখন কিন্তু এই জিনার ডায়েট আমাদের বাধ্য হয়ে লাগাইতে হয়। তবে হ্যাঁ, সবাই কিন্তু কম বেশি এটা লাগাই, হয়তো সামনে কেউ বলে না কিন্তু সবাই লাগায়। তবে লাগানোর একটা নিয়ম রয়েছে, সেটা যদি আপনি ভালোভাবে লাগান তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যায়। কাস্টমার নিয়ে আসছে এই ফোনটি ফ্যাক্ট চার্জিং সমস্যা, তো সারাক্ষণ চার্জ লাগালে চার্জ হয় না। তো এখন এটা আমি লাগাই দিলাম, তো এখন দেখতেই পারছেন এটা কিন্তু ভোল্টেজ ঠিকঠাক নিচ্ছে এবং ব্যাটারিতে আশা করি চার্জ জমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।